নমস্কার পরীক্ষার্থীগণ, কুল প্রিপারেশনে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওটি যেসব পরীক্ষার সিলেবাস অনুযায়ী বানানো হয়েছে তা হলো ডব্লিউবিপিএসসি, রেলের আরআরবি এবং আরআরসি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আইবিপিএস, এসবিআই, এসএসসি 10+2, এসএসসি সিজিএল এবং আদার্স। এখন আমরা পড়ব স্নায়ুতন্ত্র ও জ্ঞানেন্দ্রিয় বা নার্ভাস সিস্টেম অ্যান্ড সেন্স অর্গানস পার্ট 2। জ্ঞানেন্দ্রিয় বা ইন্দ্রিয় স্থান বা সেন্স অর্গানস প্রাণীদের যেসব গ্রাহক অঙ্গ পরিবেশ থেকে বিশেষ উদ্দীপনা গ্রহণ করে নির্দিষ্ট স্নায়ুর মাধ্যমে স্নায়বিক কেন্দ্রে পাঠিয়ে সেখানকার নির্দেশ পালন করে তাদের জ্ঞানেন্দ্রিয় বা সেন্স অর্গান বলে। মেরুদণ্ডী প্রাণী তথা মানুষের প্রধান 5টি জ্ঞানেন্দ্রিয় হল চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক। চক্ষু বা চোখ বা আই, গঠন বা স্ট্রাকচার, অক্ষিগোলক বা নেত্রগোলক বা আইবল। এটি অক্ষিকোটরের মধ্যে অবস্থিত এবং 6টি অক্ষিপেশী নিয়ে অক্ষিকোটরের অস্থি সংলগ্ন থাকে। আবরক বা কোট, অক্ষিগোলকের 3টি আবরক স্তর আছে, যথা তন্তুময় বহিরাবরক, রক্তবহময় মধ্য আবরক এবং স্নায়ুময় অন্ত আবরক। তন্তুময় বহিরাবরক বা ফাইব্রাস আউটার কোট, এটি অক্ষিগোলকের বাইরের দিকে অবস্থিত তন্তুময় স্তর। এটি 2টি অংশ নিয়ে গঠিত, যথা শ্বেতমণ্ডল বা স্ক্লেরা এবং অচ্ছদপটল বা কর্নিয়া। রক্তবাহময় মধ্য আবরক বা ভাস্কুলার মিডল কোট, এটি অক্ষিগোলকের মাঝখানের স্তর। এর 3টি অংশ, যথা কৃষ্ণমণ্ডল বা কোরোয়েট, সিলিয়ারি বডি এবং কনিনিকা বা আইরিস। 3. স্নায়ুময় অন্ত আবরক বা নার্ভাস ইনার কোট, এটি অক্ষিগোলকের একেবারে ভিতরের স্তর এবং স্নায়ুকোষ দিয়ে গঠিত। এই স্তরকে অক্ষিপট বা রেটিনা বলে। রেটিনার 2 রকমের স্নায়ুকোষ থাকে, যথা দণ্ডাকার রড কোষ বা রড সেলস এবং শাঙ্কবাকার কোন কোষ বা কোন সেলস। রেটিনায় প্রায় 11 থেকে 12.5 কোটি রড কোষ এবং প্রায় 63 থেকে 68 লক্ষ কোন কোষ থাকে। রড কোষ মৃদু আলোক শোষণে এবং কোন কোষ উজ্জ্বল আলো ও বর্ণ শোষণে সক্ষম। প্রতিসারক মাধ্যম বা রিফ্র্যাক্টরি মিডিয়া। অক্ষিগোলকের প্রতিসারক মাধ্যমগুলি হল যথাক্রমে কর্নিয়া, অ্যাকুয়াস হিউমার, লেন্স, ভিট্রিয়াস হিউমার। আনুষঙ্গিক অংশ বা অ্যাক্সেসরি স্ট্রাকচারস। ভ্রু বা আইব্রোস, প্রতিটি চক্ষুর কিছুটা উপরে বাঁকা ধনুকের মতো ঘন, লম্বা ও কালো লোম দিয়ে গঠিত ভ্রু দুটি অবস্থিত। অক্ষিপল্লব বা আইলিডস, অক্ষিপল্লব দুটি সঞ্চারণশীল হওয়ায় অশ্রুগ্রন্থি থেকে ক্ষরিত অশ্রু বা টিয়ার অক্ষিগোলকের বহির্ভাগে ছড়িয়ে পড়ে। এই কারণে অক্ষিগোলক শুকিয়ে যায় না। অশ্রুগ্রন্থি, অশ্রুগ্রন্থি থেকে ক্ষরিত অশ্রু অশ্রুনালী দিয়ে বাহিত হয়ে নেত্রবর্তকলার ওপর ছড়িয়ে পড়ে এবং চোখের শুষ্কতা রক্ষা করে। এছাড়া অশ্রুতে অবস্থিত উৎসেচক লাইসোজাইম ব্যাকটেরিয়া ধ্বংস করে চোখকে সুরক্ষা প্রদান করে। চক্ষুর বিভিন্ন অংশের কাজ বা ফাংশনস অফ ডিফারেন্ট পার্টস অফ দ্য আই। অক্ষিপল্লব বা আইলিডস, এরা চোখকে বাইরের আঘাত ও ধুলোবালির হাত থেকে রক্ষা করে।
নেত্র বর্তকলা বা কনজাংটিভা, এটি চোখের কর্নিয়াকে ধুলোবালির হাত থেকে রক্ষা করে। কর্নিয়া, এটি প্রতিসারক মাধ্যম রূপে কাজ করে। এর স্বচ্ছতার জন্য এর মধ্য দিয়ে সহজেই অক্ষিগোলকে আলো প্রবেশ করে। আইরিশ, এটি তারারন্ধ্রকে ছোট ও বড় করে চোখে আলো প্রবেশ নিয়ন্ত্রণ করে। তারারন্ধ্র বা পিউপিল, এর মাধ্যমে চোখে আলো প্রবেশ করে। লেন্স, আলোর প্রতিসরণ ঘটিয়ে রেটিনার উপর ফোকাস সৃষ্টি করে। রেটিনা, বস্তুর প্রতিবিম্ব গঠনে বিশেষ ভূমিকা গ্রহণ করে। কোরোয়েট, রেটিনাকে রক্ষা করে এবং বিচ্ছুরিত আলোকের প্রতিফলন রোধ করে। কর্ণ বা কান বা ইয়ার, কানের সাহায্যে আমরা বহিরাগত শব্দ শুনি, তাই কানকে শ্রবণেন্দ্রিয় বা অর্গান অফ হিয়ারিং বলে। কান দুটি মস্তকের দুপাশে অবস্থিত। গঠন: বহিঃকর্ণ বা এক্সটার্নাল ইয়ার, কর্ণছত্র বা পিনা, বহিঃকর্ণনালী বা কর্ণকুহর এবং কর্ণপটহ বা কানের পর্দা নিয়ে বহিঃকর্ণ গঠিত। কর্ণপটহ বা কানের পর্দা, এটি কর্ণকুহরের শেষ প্রান্তে অবস্থিত পাতলা পেশিময় পর্দা বিশেষ। কাজ: শব্দ তরঙ্গ গ্রহণ করে মধ্যকর্ণের অস্থিত্রয় প্রেরণ করা। মধ্যকর্ণ বা মিডল ইয়ার, এটি কর্ণপটহ ও অন্তঃকর্ণের মাঝখানে অবস্থিত ক্ষুদ্র বায়ুপূর্ণ প্রকোষ্ঠ বিশেষ। এই প্রকোষ্ঠে তিনটি ক্ষুদ্র অস্থি পরস্পর শিকলের মতো বিন্যস্ত থাকে। অস্থি তিনটি হল ম্যালিয়াস, ইনকাস এবং স্টেপিস। অন্তঃকর্ণ বা ইন্টারনাল ইয়ার, অন্তঃকর্ণ দুটি প্রধান অংশ নিয়ে গঠিত, যথা ভেস্টিবিউলার যন্ত্র এবং কক্লিয়া। ভেস্টিবিউলার যন্ত্র বা ভেস্টিবিউলার অ্যাপারেটাস, এটি যথাক্রমে অস্থিময় ল্যাবাইরিন্থ এবং পর্দাময় ল্যাবাইরিন্থ নিয়ে গঠিত। পর্দাময় ল্যাবাইরিন্থ অর্ধবৃত্তাকার নালী এবং ওটোলিথ যন্ত্র নিয়ে গঠিত। কর্ণের কাজ বা ফাংশন অফ ইয়ার: শ্রবণ ও দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করা কর্ণের প্রধান কাজ। জিহ্বা বা টাং, জিহ্বা আমাদের স্বাদ গ্রহণে সাহায্য করে, তাই জিহ্বাকে স্বাদেন্দ্রিয় বা অর্গান অফ টেস্ট বলে। জিহ্বার উপরিভাগে অসংখ্য প্রায় 10,000 স্বাদকোরক বা টেস্ট বাড থাকে। জিহ্বার অগ্রভাগে মিষ্টি বা সুইট, পশ্চাৎভাগে তিক্ত, বিটার বা কষা, দুপাশে অম্ল বা টক বা সাওয়ার এবং মাঝখানে নোনতা বা লবণাক্ত বা সল্টি স্বাদগ্রাহক স্থান থাকে। জিহ্বার কাজ: স্বাদ গ্রহণ করা, তাপ, চাপ, শৈত্য ও স্পর্শ অনুভব করা। ত্বক বা চর্ম বা স্কিন, আমাদের দেহের বহির্দেশ ত্বক বা চর্ম দিয়ে আচ্ছাদিত। ত্বক এপিডার্মিস ও ডার্মিস নামক দুটি স্তর নিয়ে গঠিত। ডার্মিস স্তরে ঘর্মগ্রন্থি বা সোয়েট গ্ল্যান্ড, শ্বেতগ্রন্থি বা সেবেসিয়াস গ্ল্যান্ড, কেশমূল বা হেয়ার ফলিকেল থাকে। কাজ: ত্বক প্রধানত স্পর্শ অনুভবে সাহায্য করে, এছাড়া গরম, ঠান্ডা, ব্যথা ইত্যাদি অনুভবেও বিশেষ ভূমিকা গ্রহণ করে। নাসিকা বা নাক বা নোজ, নাসিকার সাহায্যে আমরা ঘ্রাণ অনুভব করি, তাই নাসিকাকে ঘ্রাণেন্দ্রিয় বা অর্গান অফ স্মেল বলে। নাসিকার অংশগুলি হল দুটি বহির্নাসারন্ধ্র বা এক্সটার্নাল নস্ট্রিলস, নাসাগহ্বর বা নাসাল কেভিটিস এবং
দুটি অন্তর্নাসারন্ধ্র বা ইন্টারনাল নস্ট্রিলস। নাসাগহ্বরের ওপরে অবস্থিত অলফ্যাক্টরি এপিথেলিয়ামের অলফ্যাক্টরি কোষ ঘ্রাণ গ্রাহক রূপে কাজ করে। নাসিকার কাজ: ঘ্রাণ গ্রহণে সাহায্য করা নাসিকার বিশেষ কাজ। বহিরাগত কোনো গন্ধ গ্যাসীয় মাধ্যমে নাসাগহ্বরে আসলে নাসিকার অলফ্যাক্টরি কোষগুলি উদ্দীপিত হয়। এই ঘ্রাণ উদ্দীপনা অলফ্যাক্টরি স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কের ঘ্রাণ কেন্দ্রে পৌঁছলে আমরা ঘ্রাণ অনুভব করি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, তারপর শেয়ার করো তোমার 10 জন পরিচিতর সাথে, যারা এই ভিডিওটি দেখে উপকৃত হবে। এরপর চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো নতুন ভিডিও আপডেটের জন্য। আর নিচে কমেন্ট বক্সে জানাও ভিডিওর কোন অ্যানিমেশন পোর্শন তোমার ভালো লেগেছে। সেই অনুযায়ী আমরা আরও ভালো করে অ্যানিমেশন ভিডিও বানানোর চেষ্টা করব। এরপর অন্যান্য ভিডিও দেখার জন্য চ্যানেলটিতে প্রবেশ করো। তারপর ভিডিও সেকশন থেকে তোমার পছন্দ মতো অন্যান্য ভিডিও দেখতে পারো। ধন্যবাদ।